আগুনের লেলিহান শিখা আর কালো ধোয়ার কুণ্ডলি ভেদ করে একের পর এক বের হচ্ছে লাশ। এই ভয়াবহতা যেন কোনো সিনেমার দৃশ্যকেও হার মানায়। মনে পড়ে যায় বৈরুত বন্দরের সেই বিস্ফোরণের কথা। 2020 সালের 4 আগস্ট বৈরুত বন্দরে এক গুদামে ঘটে বিস্ফোরণ। বন্দরের কাছাকাছি অবস্থিত ভবনগুলো বিস্ফোরণে মাটিতে মিশে যায়, মারা যান 2 শতাধিক মানুষ। এই ভয়াবহতার জন্য বন্দরের একটি গুদাম ঘরে অনিরাপদভাবে মজুত করে রাখা 2750 টন অ্যামোনিয়া নাইট্রেটকে দায়ী করা হয়। শনিবার রাত 11টায় চট্টগ্রামের সীতাকুণ্ডে বিএম কন্টেইনার ডিপোতে বিস্ফোরণেও কেঁপে ওঠে আশপাশের অন্তত 4 বর্গ কিলোমিটার এলাকা। ভেঙে পড়ে আশপাশের বাড়ির জানালা দরজার কাজ। কারণ সেই একই, রাসায়নিক মজুত। এই বিস্ফোরণের বিস্তারিত ও সর্বশেষ তথ্যগুলো নিয়ে আজ আপনাদের সাথে আলাপ করব। চট্টগ্রামের সীতাকুণ্ডে বিএম কন্টেইনার ডিপোতে আগুনের সূত্রপাত শনিবার রাত 9টার পরে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি লাইভে দেখা যায় আগুন নেভাতে তৎপর ফায়ার সার্ভিসের কর্মীরা। লাইভের 40 মিনিটে ঘটে বিস্ফোরণ। কানে ভেসে আসে মানুষের আহাজারি। আগুনের উত্তাপ আর ধোঁয়া ছড়িয়ে পড়ে 2.5 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে। আর এর দূরবর্তী প্রভাব পড়েছে 10 বর্গ কিলোমিটার এলাকায়। জুম আর্থের স্যাটেলাইট ছবিতে রবিবার বিকেলেও উত্তাপের অস্তিত্ব মেলে। বিস্ফোরণের পর হতাহতদের নিয়ে একের পর এক অ্যাম্বুলেন্স, পুলিশের গাড়ি আর ব্যক্তিগত গাড়ি ছুটতে থাকে। ডিপোর কর্মী, ইন্ডাস্ট্রিয়াল পুলিশ, ফায়ার সার্ভিস কর্মী, সাধারণ মানুষ। আহত নিহতদের কাতারে ছিলেন সবাই। একসঙ্গে এত মানুষ চট্টগ্রাম মেডিকেলে ভর্তি হওয়ায় হিমশিম খেতে থাকেন উপস্থিত চিকিৎসক সহ হাসপাতাল কর্তৃপক্ষ। মেডিকেল কলেজের শিক্ষার্থীরা ছুটে আসেন। আশপাশে থাকা সব চিকিৎসককে চট্টগ্রাম মেডিকেলে ছুটে আসার আহ্বান জানান সিভিল সার্জন। এদিকে একের পর এক কন্টেইনারে বিস্ফোরণ ঘটতে থাকে। আগুন নেভাতে প্রাণান্তকর চেষ্টা চালাতে থাকে ফায়ার সার্ভিসের কর্মীরা। কেন পানি দিয়ে আগুন নেভানো যাচ্ছে না? কেনই বা বিস্ফোরণ ঘটছে একের পর এক? কি আছে এই কন্টেইনারে? এসব প্রশ্ন যখন ঘুরপাক খাচ্ছে, তখন জানা যায় কন্টেইনারগুলোতে ছিল বিপুল পরিমাণ রাসায়নিক যৌগ হাইড্রোজেন পারঅক্সাইড। হাইড্রোজেন পারঅক্সাইড উত্তপ্ত হলে তাপীয় বিয়োজনে বিস্ফোরক হিসাবে আচরণ করে। এদিকে রবিবার সকালে সংবাদ সম্মেলনে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে বলা হয়েছে, ডিপোতে কী ধরনের পদার্থ বা সামগ্রী আছে তা নিয়ে অগ্নিকাণ্ডের শুরুতে ধারণা পেলে ক্ষয়ক্ষতির পরিমাণ কমাতে বা আগুন নিয়ন্ত্রণে সুবিধা হতো। এদিকে রাসায়নিক যাতে সমুদ্রসহ আশপাশের নদ নদীতে ছড়িয়ে না পড়ে সেজন্য কাজ করছে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা। বিভিন্ন নদ নদী, খালে ও সুয়ারেজ লাইনে ফেলা হচ্ছে বালুর বস্তা। আমদানি রপ্তানি পণ্য ব্যবস্থাপনার জন্য 24 বছর আগে চট্টগ্রামে কন্টেইনার ডিপো শিল্পের যাত্রা শুরু হয়। তবে এই প্রথম কোনো কন্টেইনার ডিপোতে এত বড় দুর্ঘটনা ঘটল। প্রতি মুহূর্তে সর্বশেষ সংবাদ জানতে ভিজিট করুন prothomalo.com। ফলো করুন প্রথম আলোর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।